যারা জীবনের ঝড় সামলে ঘুরে দাঁড়াতে ব্যস্ত, তারা অন্যের জীবন নিয়ে এত মাথা ঘামায় না। যাদের সকাল থেকে রাত কাটে নিজের সংসার, কাজ কিংবা ভাঙা মনটাকে জোড়া লাগাতে, তারা কারোর পেছনে কথা বলার সময় পায় না। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন, যারা সবসময় অন্যের গল্প করে বেড়ায়, যাদের মুখে থাকে কে কি করলো, কার জীবনে কি সমস্যা, তাদের নিজেদের জীবনেই লুকিয়ে থাকে অপূর্ণতা আর চাপা যন্ত্রণা। হয়তো কেউ দাম্পত্য জীবনে অশান্ত, কেউ সন্তানের ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠায়, কারো সন্তান বিপথে চলে গেছে, কিংবা কেউ নিজের মেয়েকে অল্প বয়সে বিয়ে দিয়ে নীরব কষ্টে ভুগছে। এই মানুষগুলো নিজেরা সুখে নেই, তাই তারা অন্যের জীবনে উঁকি মেরে ছোট্ট ছোট্ট ঘটনাকে বড় বানিয়ে গসিপ করে একটু স্বস্তি খোঁজে। কার বাড়ির হাঁড়ি কখন চাপলো, কে নতুন জামা কিনলো না, কে রোববার খাসি রান্না করলো, এরা এমন সব খবরে দারুণ আগ্রহী। আপনি হয়তো টেরেই পান না, আপনার সামান্য আনন্দের গন্ধ এদের নাকে আগে পৌঁছে যায়। আপনি একটু ঘুরতে গেলেন, পরিবারের সাথে সময় কাটালেন, কিছু ভালো মন্দ করলেন, এই মানুষদের হিংসের চোখ জ্বলে ওঠে তখন। তারা তখন নিজের হতাশা ঢাকতে আপনাকে নিয়ে রং চড়ে গল্প ছড়ায়, কারণ এটাই তাদের আনন্দের একমাত্র উৎস। নিজেদের জীবনে হাসি নেই, তাই অন্যের আনন্দে বিষ মিশিয়ে তার মধ্যে তারা শোক খোঁজে। এদের জীবনে পরিধি খুব ছোট, জ্ঞান আছে কিন্তু চিন্তার পরিসর নেই, স্বপ্ন আছে কিন্তু সাধ্যে পৌঁছায় না। তাই তারা হাসে যখন আপনার মন খারাপ হয়, ব্যথা পায় যখন আপনি ঘরে হেসে ওঠার শব্দ শুনতে পায়। তারা আসলে কান্না লুকিয়ে রাখে গসিপের আড়ালে। সেই কান্না আপনি শুনতে পারবেন না, কারণ সেটা হয় নিঃশব্দ, গলার স্বরে নয়, বরং আত্মার গভীরে জমে থাকা হীনমন্যতা থেকে আসা নিঃশ্বাসের মতো। তাদের প্রাণ বাঁচে যখন আপনার জীবনে অশান্তি আসে, কিন্তু আপনার খুশি, আপনার ভালো থাকা, আপনার সাফল্য, এসব তাদের ভেতরটা একটু একটু করে নিঃশেষ করে দেয়। তাই আপনি হাসুন, প্রাণ খুলে বাঁচুন, কারণ আপনার প্রতিটা আনন্দ তাদের মলিন জীবনে একটা নিঃশব্দ ঝড় তোলে। মনে রাখবেন, যে মানুষ নিজের জীবনে যুদ্ধ নিয়ে ব্যস্ত, সে কখনো অন্যের জীবন নিয়ে ঠাট্টা করে না, কারণ ঝড়ে টিকে থাকা মানুষেরা জানে অন্যের বাড়ির বাতাসে কি কষ্ট লুকিয়ে থাকে। যদি বুঝে যান এইসব মানুষ আপনার আশেপাশে আছে, আপনার সাথে ঘেঁষতে চাচ্ছে, তাদের থেকে দূরে থাকুন। হ্যাঁ, তাদের থেকে 100 হাত দূরে থাকুন।